যে এই বাইকটা আসলে দুইটি চাবি দেখাবো প্রথমেই। এটা তো ব্যবহারই করে নাই, এটা ব্যবহারই করে নাই, এটা ব্যবহার করছে 2700 কিলো। তবে 2 কিলো 3 কিলো ব্যবহার করে চাবি, হাফ কিলো ব্যবহার করে চাবিটা ঢুকাইছে, ব্যবহার মানে বের করছে। এই জন্য চাবিটা এটা একটু সামান্য ক্ষয় গেছে, আর এটা একটু ইনটেক আছে। তবে অনেকে আছে চাবি, আমি একটা আপনাদেরকে বলি যে এই সকাল 10টায় চাবিটা অন করলো আর রাত 10টায় চাবিটা কি করলো, বের করলো, তাদের চাবিগুলো ক্ষয় যায় কম। আর যারা 1 কিলো 1.5 কিলো হাফ কিলো বা পোয়া কিলো পরপরই চাবি অন করে বা মোটরসাইকেল কি করে বন্ধ করে এবং লক করে, তাদের চাবিটা একটু বেশি ক্ষয় যায়। এটা কিন্তু অরিজিনাল চলা 2713 কিলো বাইকটি অরিজিনাল চলা। চাবি দেখাইলাম, এখন আমি আপনাদেরকে টায়ার দেখাবো। টায়ারটাও কিন্তু 2700 কিলো চলার সাথে হুবাহুব মিল আছে, রঙই ওড়ে নেই, ঠিক আছে। মাঠগাটটাও একদম নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। দেখেন, এবং এইভাবে আঙ্গুলে দেখবেন যে হাইড্রোলিকের ডিস্কটা চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, চুল পরিমাণও একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ উপরে অংশটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার একদমই নিখুঁত, মানে শোরুম থেকে বের করলে যেমন ক্যাটাগরি হুবহু এরকমই আছে। দেখেন এই জিনিসগুলো সহ, সিগন্যাল লাইট ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ এবং চাপার যে লেখাগুলো সবকিছু কিন্তু একদম নিখুঁত আছে এবং সুপার ফ্রেশ আছে। হ্যাঁ, টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটাও একদম নিখুঁত পেয়ে যাবেন, সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই একদমই নতুনের মতো আছে, যত কাছে নেবেন ততই গ্লেস বাড়বে আর বাড়বে, ঠিক আছে। দেখেন ইঞ্জিনটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, 100 হবে ইনশাল্লাহ। সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, এর পাওদানিগুলো সহ। এই সাইডে হ্যান্ডেল পিছনে ক্রিয়াল পর্যন্ত একদমই নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা আসলেই অনেক সুন্দর। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডেস অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিয়ে যাবেন নাম্বার করে নিতে পারবেন। বাইকটির শোরুম কাগজ আমরা মালিকানা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেওয়ার পরপরই আপনারা কিন্তু প্রথম মালিক হবেন, ফার্স্ট মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু একদম ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, ব্যাক লাইট জ্বালাই আছে, মাঠগাট সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে, অনেকদিন ব্যবহার করতে পারবে, এতে কোনো। এই সাইডে যে ডিস্ক আছে ডিস্কটা সহ, এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, সাইলেন্সার সহ, এবং সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। টাঙ্কির এই সাইডটা দেখুন, একদমই ফুল ফ্রেশ নিখুঁত। বাইক যদি কিনতে চান এই বাইকটি নিতে পারেন, একদমই নতুন এবং ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ। যত কাছে নেবেন ক্যামেরা ততই কিন্তু গ্লেস প্রমাণ হবে। হ্যান্ডেলের ইঞ্জিনের চেহারা দেখেন, একদম নিখুঁত ইঞ্জিন। ইঞ্জিনের যে একটা স্টিকার সেটাও কিন্তু ওঠে নাই, এই যে এটা স্টিকার এখন পর্যন্ত আছে, এটা কিন্তু থাকার কথা না, কারণ এই স্টিকারটা বেশি ইউজ হলে ইঞ্জিনটা স্টিকারটা গরমে উঠে যায়। এখন পর্যন্ত স্টিকারও আছে, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস, হ্যাঁ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ, একদমই নিখুঁত। ঠিক আছে, বাইকটি মিটারটা দেখুন, দুইটি চাবি সহ কিন্তু আছে বাইকের সাথে, এই যে, এবং 2700 কিলো অরিজিনাল চলা, সাউন্ড কোয়ালিটি শুনুন।
অবস্থায় আছে, তারপরে সাউন্ড করতে ঠিক আছে। তো বাইকটা আসলে নতুন, আর এটার মধ্যে কোনো তফাৎ আমার কাছে মনে হয় নাই, আপনাদের কাছে মনে হবে কিনা জানি না। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম 2,12,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস। 2,12,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস একদম। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।